দাম নিচ্ছ? 2 পিস পরোটা 30 টাকা, সঙ্গে 5 রকমের সবজি আছে। সঙ্গে 5 রকমের সবজি, তার সঙ্গে আলুর দম, ছোলার ডাল, চানা মশলা, তরকা, সয়াবিন আলু। এত কিছু দিয়ে? হ্যাঁ, যাই টাকা 5টা 5টাই পাবো। আর ফেসের সাইজে বুঝতে পারছো? আর এই নানপুরিটার দাম 20 টাকা। মানে এর থেকে আমি ড্যাম শিওর দিয়ে বলছি, পুরো কলকাতায় এত বড় নানপুরি 20 টাকায় কেউ দিতে পারবে। উফ, সবাই মাথা খারাপ করে দিচ্ছে, ভিডিও কবে আসবে, ভিডিও কবে আসবে, ভিডিও কবে আসবে। আরে ভাই, মানুষের তো একটু প্রবলেম থাকতে পারে। হ্যাঁ মানছি, অনেক দিন ধরে ভিডিও দিচ্ছি না, তো আজকে তো এসছি। চলো আজকে আগে যাই, কোনো কথা না বাড়িয়ে। আজকে তোমাদের জন্য স্পেশাল ভিডিও নেই, তো চলো যাওয়া যাক। তো আজ আমরা এসে গেছি বিধাননগর স্টেশনে। বিধাননগর স্টেশনের সামনে এরকম একটা পরোটার দোকানের খবর দেবো, যেখানে 5 রকম তরকারি আর 2টো পরোটা মিলিয়ে মাত্র 30 টাকা। হ্যাঁ, 5 রকম তরকারি আর 2টো পরোটা। তো চলো কথা না বাড়িয়ে খাওয়া যাক। মালটা ছেড়ে ট্রেনটা এখন ঢুকে গেলে ব্যাস হয়ে যাবে। তো দাদা, দোকানটা কত বছর পুরনো? 12 বছর। আচ্ছা, তোমার দোকানের লোকেশনটা যদি একটু ভালো করে বলো, কিভাবে আসবে? এটা বিধাননগর স্টেশনে নেবে, 4 নম্বর হয়ে নামতে হবে, ব্যাংক অফ বরোদার অপোজিটে। মানে 4 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে নেমে যেটা দক্ষিণদারি রাস্তাটা ঢুকছে সেখানটা। আচ্ছা, তোমার দোকানে মানে পরোটা কপিস আর রকম তরকারি দিয়ে কি দাম নিচ্ছ? 2 পিস পরোটা 30 টাকা, সঙ্গে 5 রকমের সবজি আছে। সঙ্গে 5 রকমের সবজি, তার সঙ্গে আলুর দম, ছোলার ডাল, চানা মশলা, তরকা, সয়াবিন আলু। এত কিছু দিয়ে? হ্যাঁ, যাই টাকা 5টা 5টাই পাবো। 5টা 5টাই পাবো। আর এদিকে এসে গেছে ছোলার ডাল। হ্যাঁ, এই ছোলার ডাল ঢালছি, খালি হয়েছে এদিকে। আর ওদিকে লাচ্ছা পরোটা ভাজা হচ্ছে। আর আমার ফুড খাবারের কর্পোরেশন সার্টিফিকেট আছে, অসুবিধা নেই। আচ্ছা, এদিকে ফুড খাবারে দেখাচ্ছি কর্পোরেশন সার্টিফিকেটও রয়েছে। এই হচ্ছে একটা পরোটা, যেটা 2 পিস আর 5 রকম তরকারি দিয়ে 30 টাকা। তো দাও দেখি এক প্লেট, খেয়ে দেখি কিরকম। মানে ফার্স্ট টাইম আসলাম। ধরে আচ্ছা, একটু আলুর দম, একটু ছোলার ডাল দিলাম, খাও। তারপর দিচ্ছি আরো 3 রকম বাকি আছে। আরও 3 রকম বাকি আছে, চলো। তো আমার হাতে এসে গেছে গরম গরম 2 পিস পরোটা, যেটা 4টে টুকরো করে দিয়েছে, আর সাথে দিয়েছে ছোলার ডাল আর আলুর দম। এরপর বলে যে তুমি এই 2টো তরকারি খেয়ে নাও, আরও 3 রকম তরকারি আছে যেটা দেবে। তো চলো কথা না বাড়িয়ে খাওয়া যাক। তরকারিগুলো কিন্তু একদম লাচ্ছার লেয়ার রয়েছে আর একদম কুড়মুড়ে। তো চলো ফার্স্ট একটু ছোলার ডাল দিয়ে খাওয়া যাক। তো চলো, আর লোক সামলাতে পারছি না, খেবে না, একটা বাইট দিয়ে দেওয়া যাক কিরকম খেতে। আমি এত সুন্দর ছোলার ডাল খুব কম জায়গায় খেয়েছি, দারুণ খেতে লাগলো ছোলার ডালটা। জাস্ট মানে একদম হালকা মিষ্টি মিষ্টি, জাস্ট দারুণ খেতে। আমি আরও একটা বাইট নেবো ছোলার ডাল দিয়ে, খুব সুন্দর লাগলো। আর আজকে আমি সাথে ধরে নিয়েছি একটা ছোট্ট ভাইকে, যাকেও দেখাবো এখন। আজকে সে আমার ছোট খুদে ক্যামেরাম্যান, দেখাবো তোমাদেরকে। চলো খেয়ে নি। টু গুড। আলুর দমটা আমার যে কতটা ভালো লাগছে না, ঝোলটা একদম ফেঁকাতে। খেয়ে দেখি কিরম খেতে, খেয়ে দেখি। আলুর দমটা হতো, বাট ছোলার ডালটা দারুণ খেতে। ওরা বলেছিল যে 5 রকম তরকারি দেবে, সত্যি ওরা 5 রকম তরকারি দিল। এরপর যেটা নিয়ে এসেছি চানা মশলা, তরকা আর সোয়াবিন। তো চলো এইগুলো দিয়েও ট্রাই করে দেখি কিরকম খেতে। একটু চানা মশলা দিয়ে ট্রাই করে দেখা যাক কিরকম খেতে। মোটামুটি খুব খারাপ না, খুব ভালো না। এরপর যেটা যাবো সেটা হচ্ছে তরকা। তরকার থেকে চানাটা বেশি বেটার আমার মনে হয়। আর এরপর যেটা আছে সেটা হচ্ছে সয়াবিন। সয়াবিনটা ভালো খেতে। তরকার যেটা ঝালটা না, সেটা একটা যেন খাবার পর একটা আফটার বার্ন হচ্ছে। মানে খাওয়ার সময় সেরকম লাগবে না, খাওয়াটা যখন শেষ হয়ে যাবে তখন তোমার মুখের ভেতরটা একটু হালকা ঝাল লাগবে। এটা বেশ ভালো লাগে আমার কাছে। এখনো পর্যন্ত 5টা তরকারির মধ্যে ছোলার ডালটা মাস্ট খাই। দোকানের নামটা দেখাচ্ছি তোমাদের। এই হচ্ছে 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে সব মানুষ বেরিয়ে আসছে, আর ঠিক বেরিয়েছে এই হচ্ছে দক্ষিণদারি মোড়, আর এই হচ্ছে দোকান সাহেলি, যেখানে 5 রকম তরকারি দিয়ে মাত্র 30 টাকা। দোকানটার ভিড় বলে দিচ্ছে যে দোকানটা কি হারে জনপ্রিয়। আরে বস, এখানে ভিডিও শেষ নয়, এখন আরও একটা দোকান খোঁজ দিতে বাকি আছে, যেখানে আমি ছোটোবেলা দেখাচ্ছি, যেখানে এখন একটা নানপুরি নাকি মাত্র 20 টাকা। নানপুরিটার সাইজ দেখলে তোমরা জাস্ট অবাক হয়ে যাবে। এত বড় লেচি
আচ্ছা এখন নানপুরির দাম কি করেছো? একটা 20 টাকা। একটা 20 টাকা? একটা 20 টাকা। মানে আমি তোমাদের দোকানে ছোটবেলা কত টাকা ছিল তখন দেখে খাচ্ছি জানো? এক পিস 3 টাকা তখন ছিল। আমি 3.5 টাকা দিয়ে খেয়েছি। আজ মানে নানপুরিটার গাইস জাস্ট সাইজ দেখো, মানে তোমরা জানি না কতটা ক্যামেরায় জাস্টিফাই করতে পারছো, এটা একটা হিউজ সাইজের নানপুরি, হিউজ। মানে যেটা তোমরা একটা খেলে রীতিমতন পেট ভরে যাবে, মানে পুরো কড়াইতে একটা নানপুরি যাচ্ছে, মানে লিটারেলি সাইজটা তোমরা আইডিয়া করে নিও কি বড় হতে চলেছে। কত বছর পুরনো? 28 বছর। আর দোকানটার লোকে আসবে কি করে? এই বাগমারি বাজার থেকে 3 মিনিট পায়ে হেঁটে। এদিকে সব সাইজ হচ্ছে, তো চলো নানপুরির সাইজ, মানে হাতটা দেখো আর নানপুরিটা দেখো, মানে বুঝতে পারছো। আর এখন নানপুরির সাথে কি কি দিচ্ছ? পেঁয়াজ আছে, লঙ্কা আছে, আবার চাটনিও রয়েছে। আচ্ছা দাও, সবই দাও। চাটনি নেই এখন? এই নানপুরিটা মানে বুঝতে পারছো তো কি বড় সাইজ, তোমাদেরকে দেখাই জাস্ট লিটারেলি, মানে আর ফেসের সাইজে, বুঝতে পারছো। আর এই নানপুরিটার দাম 20 টাকা। মানে এর থেকে আমি ড্যাম শিওর দিয়ে বলছি, পুরো কলকাতায় এত বড় নানপুরি 20 টাকায় কেউ দিতে পারবে না। চাটনিও দেয়, তার সাথে ছোলার তরকারি রয়েছে মটরে, পেঁয়াজ লঙ্কা। চাটনিটা নেই, তো চলো খেয়ে দেখি। প্রায় 1 বছর পর খাচ্ছি, কিরম খেতে। মানে নানপুরি একদম ময়দা দিয়ে, ভেতরটা হালকা নরম, চামচ দিয়েছে, তো চলো। আমি অনেস্টলি বলছি, মানে এই নানপুরিটা আমি বলবো না আহামরি খুব ভালো খেতে, বাট এটা মানে পুরো একদম ওয়ার্থ ইট। 20 টাকায় একটা খাও, তোমার পেট ভরে যাবে, তুমি আর লিটারেলি কিছু খেতে পারবে না। আমার সাথে এরকম হয়েছে, আমি একদিন খেয়ে এখান থেকে বাড়ি যেতে পারিনি, 2টো খেয়ে নিয়েছিলাম আমি তখন, এত লোভে পড়ে একদম 2 আঙুলে ছিঁড়ে যাবে। কম্বিনেশনটা ভালো যাচ্ছে, মানে লঙ্কা পেঁয়াজ দিয়ে, তো চাটনি হলে ভালো হতো। চাটনিটা শেষ বললো, চাটনি থাকে। দোকানটার লোকেশন হচ্ছে বাগমারি বাস স্টপ থেকে, তোমরা যদি কাউকে জিজ্ঞাসা করো পাঞ্জাবি গ্যারেজ কীভাবে যাবো, এদিক দিয়ে টুয়ার্ডস বাগমারি থেকে আসলে এই হচ্ছে দোকান, আর ঠিক তার অপোজিটে হচ্ছে এই যে গ্যারেজ, এই গ্যারেজটার নাম হচ্ছে পাঞ্জাবি গ্যারেজ। আর সামনেই রয়েছে একটা শিব মন্দির, যেটা রামেশ্বরনাথ মহাদেব মন্দির। ভালো লাগলো আগেরটা না এটা? আগেরটা ভালো লাগলো, এটাও ভালো লাগলো। এটাও ভালো লাগলো। খেতে পারবি তো এত বড়টা? হ্যাঁ। তো ভিডিওটা কিরকম লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। আর ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ বস চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আমার রীতিমতন এখন একটা ভিডিও ভাইরাল হওয়ার দরকার, তো পুরোপুরি তোমাদের হাতেই সব কিছু। তো ভিডিওটা প্লিজ ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো আজকের মতন আসসালাম, দেখা হচ্ছে একটা অন্য ব্লগে। বাই।